হ্যালো এভরিওয়ান, আজকে আমরা করব এক্সাম্পল 4.9। সো এই প্রবলেমটা করার আগে যাদের বেসিক নলেজ নাই তাদেরকে আমি বলবো আমার প্রিভিয়াস কিছু বেসিক ভিডিও আছে টিএস অ্যান্ড পিএইচ ডায়াগ্রামের উপরে, এবং কোন কোন কন্ডিশনে এবং ডিফারেন্ট কন্ডিশনে টিএস এবং পিএইচ ডায়াগ্রাম কেমন দেখতে হয় এবং সে সম্পর্কে আমার প্রিভিয়াস ভিডিও আছে। সো সেগুলো দেখে এসে তারপর এই প্রবলেমটা সলভ করার জন্য আমি রিকোয়েস্ট করতেছি। সো এখন শুরু করি। A refrigeration machine using R12 as refrigerant operates between the pressures 2.5 bar and 9 bar. So এখানে বলা হচ্ছে আমাদের রেফ্রিজারেন্ট হচ্ছে R12 এবং সেটা কাজ করছে দুইটা প্রেসারে, একটা হচ্ছে 2.5 বার, একটা হচ্ছে 9 বার। সো আমরা যদি পিএইচ ডায়াগ্রাম দেখি তাহলে দেখব যে আমাদের এখানে টোটাল দুইটা প্রেসারই কাজ করবে, একটা হচ্ছে P1 আর P4, এই দুটো হচ্ছে সমান। সো আমাদের প্রেসার যে রেঞ্জ আছে সেই রেঞ্জের মিনিমাম প্রেসার হচ্ছে P1 আর P4, সেটা হচ্ছে 2.5, ঠিক আছে। আর আমাদের প্রেসার যে লিমিট বা প্রেসার রেঞ্জ সেটার ম্যাক্সিমাম প্রেসার হচ্ছে কত, P2 আর হচ্ছে P3। সো দুইটা মাত্র প্রেসার, একটা হচ্ছে P1 P4, P1 equal to P4 equal to 2.5, আর একটা হচ্ছে তোমার সো আমি এখানে লিখে নিই যে 0.1 আর 0.4, 0.1 আর 0.4 এর প্রেসার হচ্ছে 2.5 বার, আর 0.2 প্রাইম আর হচ্ছে 0.3 তার প্রেসার হচ্ছে 9 বার, ঠিক আছে। এবং এই যে প্রেসার, এই প্রেসারের করসপন্ডিং টেম্পারেচার হচ্ছে 36 ডিগ্রি সেলসিয়াস, আর এই প্রেসারের করসপন্ডিং টেম্পারেচার হচ্ছে -7 ডিগ্রি সেলসিয়াস। এবং এইটার ডাটাগুলো কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমরা অঙ্কে চলে যাই, একটু দেখি তারপরে কি বলতেছে। The compression is isentropic and there is no undercooling in the condenser. So isentropic compression তো হচ্ছে isentropic, তার মানে আমরা আবার একটু টিএস ডায়াগ্রামে দেখি। কম্প্রেশন হচ্ছে আইসেন্ট্রপিক, আমরা দেখতে পাচ্ছি কম্প্রেশন হচ্ছে 0.1 থেকে 0.2 আইসেন্ট্রপিক, আর হচ্ছে there is no undercooling in the condenser. undercooling নেই, তার অর্থ হচ্ছে আমাদের এই 0.3 হবে হচ্ছে এই স্যাচুরেশন যে লিকুইড লাইনটা আছে এই লাইনের উপরে। আর যদি আন্ডারকুলিং থাকতো তাহলে কিন্তু 0.3টা এই যে বাম সাইডে হতো, ঠিক আছে। স্যাচুরেটেড যে লিকুইড লাইনটা আছে তার বাম সাইডে কোথাও একটা হতো যদি আন্ডারকুলিং থাকতো। যেহেতু আন্ডারকুলিং নেই সুতরাং 0.3 কোথায় হবে, 0.3 হবে হচ্ছে স্যাচুরেটেড যে লিকুইড লাইন ঠিক তার উপরে থাকবে। সো 0.3 থাকবে এখানে। আমরা হচ্ছে কোন পর্যন্ত গেলাম, হ্যাঁ এই পর্যন্ত আসছি। সো এখানে এরপরে বলছে দ্য ভ্যাপার ইজ in dry saturated condition. Vapor is in dry saturated condition at the beginning of the compression. compression শুরু কি আমরা জানি, আমাদের এই টিএস ডায়াগ্রামে কম্প্রেশনটা শুরু হয় 0.1 থেকে আর শেষ হয় 0.2 থেকে। সো কম্প্রেশনের শুরুতে এটা হচ্ছে ড্রাই স্যাচুরেটেড, তার মানে হচ্ছে আমাদের এই 0.1টা হচ্ছে মানে কম্প্রেশনের যে শুরু সেটা হচ্ছে আমাদের এই স্যাচুরেটেড ভ্যাপার লাইন, যেটা এই যে এই লাইনটা এই লাইনের ঠিক উপরে থাকবে, ঠিক আছে, ওকে। এবং এরপরে কি বলতেছে যে এস্টিমেট দ্য থিওরিটিক্যাল কোএফিসিয়েন্ট অফ পারফরম্যান্স, মানে থিওরিটিক্যাল কোড বের করতে হবে। আর বলছে যে if the actual coefficient of performance is 0.6 of theoretical value, মানে হচ্ছে বলা হচ্ছে actual is equal to হচ্ছে 0.65 into
থিওরিটিক্যাল, ঠিক আছে। অ্যাকচুয়াল কোপ হচ্ছে থিওরিটিক্যাল কোপের 0.65 গুণ, সেটাই বলতেছিল। ক্যালকুলেট দ্য নেট কুলিং প্রডিউসড পার আওয়ার, মানে মানে মোট হচ্ছে কুলিং বা রেফ্রিজারেটিং ইফেক্ট, মানে মোট কতটুকু রেফ্রিজারেটিং ইফেক্ট তৈরি হচ্ছে প্রতি ঘন্টায়, সেটাই বের করতে হবে। আর হচ্ছে দ্য রেফ্রিজারেন্ট ফ্লো ইজ 5 কেজি পার মিনিট, মানে প্রতি মিনিটে 5 কেজি রেফ্রিজারেন্ট ফ্লো হচ্ছে। আর রেফ্রিজারেন্টের প্রপার্টিগুলো দেওয়া আছে এরকম, আমরা একটু দেখে নিই প্রপার্টিগুলো। এগুলো হচ্ছে রেফ্রিজারেন্ট প্রপার্টি। আরেকটা হচ্ছে সিপি দেওয়া আছে 9 বার প্রেসারে, স্পেসিফিক হিট অ্যাট কনস্ট্যান্ট প্রেসার, সেটা হচ্ছে এটা। আচ্ছা, সো আমাকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে মূলত প্রথমে থিওরিটিক্যাল কোপ বের করতে হবে। তার মানে আমরা জানি থিওরিটিক্যাল কোপ বের করতে হলে আমাদের দরকার হচ্ছে H1, H2, H3, এই তিনটা ভ্যালু জানলে কিন্তু আমরা থিওরিটিক্যাল কোপ বের করতে পারি। সো আমরা মানগুলো আগে দেখি, মানগুলো কি মানগুলো সেগুলো বসাই নেই। T2 প্রাইম মানে হচ্ছে 2 প্রাইম পয়েন্ট টেম্পারেচার, আমরা দেখতে পাচ্ছি T2 প্রাইম পয়েন্ট হচ্ছে এটা, এবং এই পয়েন্টের টেম্পারেচার আর হচ্ছে 0.3 এর টেম্পারেচার হচ্ছে সমান, এবং সেটা হচ্ছে কত, আমাদের যে টেম্পারেচার যে লিমিট সেটার ম্যাক্সিমাম, মানে যে লার্জার টেম্পারেচার যেটা, সেটা হচ্ছে এটা 36 ডিগ্রি সেলসিয়াস। তো এটাকে কেলভিন করব এটাই। আর T1 T4 আমাদের হচ্ছে টেম্পারেচার যে লিমিট, সেই টেম্পারেচার লিমিটের যে স্মলার যে ভ্যালু, মানে -7 ডিগ্রি সেলসিয়াস। সো এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি T1 ইকুয়ালস টু T4 মানে -7 ডিগ্রি সেলসিয়াস। ওকে, সো এটাই, এবং এটাকে আমি আবারও ক্যালকুলেট করে নিচ্ছি। এবং বলা হয়েছিল যে অ্যাকচুয়াল কোপ ইকুয়াল টু 0.6 মাল্টিপ্লাইড বাই থিওরিটিক্যাল কোপ, আর মাস ফ্লো রেট হচ্ছে m ইকুয়াল 5 কেজি পার মিনিট, এটা বলা আছে প্রশ্নে। HF3 ইকুয়াল টু H4 মানে হচ্ছে, আমরা এটা আগেই বলছিলাম, আগের যে ভিডিওগুলো আছে সেখানে আমি একটু এক্সপ্লেইন করছিলাম কেন এটা, আমি আবার একটু বলি। সেটা হচ্ছে আমি দেখতে পারি যে 0.3 যেটা, সেটা হচ্ছে স্যাচুরেটেড লিকুইড লাইনের উপর অবস্থিত। সুতরাং এখানে কোনো ধরনের, যেহেতু এটা স্যাচুরেটেড লিকুইড লাইনের উপর অবস্থিত, সুতরাং এটার কোনো ভ্যাপার এনথালপি নেই। সুতরাং এই 0.3 এর টোটাল এনথালপি মানে হচ্ছে H3, সেটা হবে অ্যাকচুয়ালি 0.3 এর ভ্যাপার, 0.3 এর লিকুইড এনথালপি HF3, যেহেতু এটা স্যাচুরেটেড লিকুইড লাইনের উপর অবস্থিত এবং এটা কোনো ভ্যাপার এনথালপি নেই। সুতরাং 0.3 এর লিকুইড এনথালপি হচ্ছে 0.3 এর টোটাল এনথালপি। ওকে, তারপর HF3 মানে হচ্ছে অ্যাকচুয়ালি আমি আমাদের 3 নং পয়েন্টের যে টেম্পারেচার সেটার করসপন্ডিং যে লিকুইড এনথালপি, যেটা 3 নং পয়েন্টের মধ্যে দেখি এটার করসপন্ডিং লিকুইড এনথালপি কত, 70.55। সো এটাই হবে, দেখতে পাচ্ছি যে HF3 equal to H4 equal to 70.55। ওকে, HF1 equal to HF4 মানে কি, যে 0.1 এর লিকুইড এনথালপি equals to 0.4 এর লিকুইড এনথালপি equals to 29.62 কিলোজুল পার কেজি। দেখি 0.1 মানে হচ্ছে এটা এই টেম্পারেচার, সরি এই প্রেসার বা এই টেম্পারেচার। সো এই 0.1 এর লিকুইড এনথালপি আর 0.4, আমি দেখতেই পাচ্ছি যে 0.1 আর 0.4 এর হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি প্রেসার টেম্পারেচার সমান, ঠিক আছে। সো এইটার করসপন্ডিং লিকুইড যে এনথালপি সেটা কত, সেটা হচ্ছে যে এটা 29.62। ওকে, আর H2 প্রাইম মানে হচ্ছে কি 2 প্রাইম পয়েন্টের টোটাল এনথালপি, 2
টু প্রাইম পয়েন্ট হচ্ছে এটা, এখানে এটা যেহেতু স্যাচুরেটেড ভ্যাপার লাইনের উপরে আছে সুতরাং এটা কোনো লিকুইড এনথালপি নেই, সুতরাং এই ক্ষেত্রে টু প্রাইম পয়েন্টের ক্ষেত্রে আমাদের বলবো এটার যে ভ্যাপার এনথালপি সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি এটা টোটাল এনথালপি, ঠিক আছে। সো টু প্রাইম পয়েন্ট কোনটা, এটা বা এটা, সো এটা করসপন্ডিং ভ্যাপার এনথালপি কোনটা, এটা করসপন্ডিং ভ্যাপার এনথালপি হচ্ছে এটা। সো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি এটা টোটাল এনথালপি, মানে H2 প্রাইম, H2 প্রাইম মানে কি 201.8, 201.8, ঠিক আছে। H1 মানে হচ্ছে কি এক নং পয়েন্টের টোটাল এনথালপি, এক নং পয়েন্ট কোনটা, এটা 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 টোটাল এনথালপি মানে কি এক নং পয়েন্ট কোথায় আছে, স্যাচুরেটেড ভ্যাপার লাইনের উপরে আছে, সুতরাং এখানে কোনো লিকুইড এনথালপি নেই। সো এক নং পয়েন্টের যে ভ্যাপার এনথালপি সেটাই হবে এক নং পয়েন্টের টোটাল টোটাল এনথালপি। এক নং পয়েন্ট কোনটা, এটা। সো এইটার করসপন্ডিং যে ভ্যাপার এনথালপি সেটা হচ্ছে 184.5। সো এটাই হবে এক নং পয়েন্টের টোটাল এনথালপি, মানে 184.5। সো এটাই S2 প্রাইম মানে কি, S2 প্রাইম মানে হচ্ছে টু প্রাইম পয়েন্টের এনট্রপি। টু প্রাইম পয়েন্ট হচ্ছে এটা, এইটার সো এখানেও কিন্তু ভ্যাপার এনথালপি হবে টোটাল, সরি ভ্যাপার এনট্রপি হবে টোটাল এনট্রপি। সো টু প্রাইম পয়েন্ট কোনটা, এইটা বা এইটা, এইটার করসপন্ডিং ভ্যাপার এনট্রপি কোনটা, ভ্যাপার এনট্রপি হচ্ছে এইটা 0.6836, 0.6836 এটা। সো এটা আর S1 ইকুয়ালস টু S2, আমরা যদি TS ডায়াগ্রাম দেখি তাহলে দেখতে পাচ্ছি যে S1 S2 সমান, এবং S1 পয়েন্ট 1 এর যে টোটাল যে এনট্রপি সেটা কত, পয়েন্ট 1 এর টোটাল এনট্রপি হবে যে পয়েন্ট 1 এর যে হচ্ছে ভ্যাপার এনট্রপি যেটা সেটা পয়েন্ট 1 হচ্ছে এটা, এটা বা এটা, এটার করসপন্ডিং ভ্যাপার এনট্রপি কত, এটার করসপন্ডিং ভ্যাপার এনট্রপি হচ্ছে এটা 0.7001। সো 0.7001, ঠিক আছে। আর সিপি এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে আমাদের। সো এগুলো আমাদের গিভেন ভ্যালু, আমি এটা ডিসকাস করলাম এখন, আমরা নেক্সট চলে যাই। সো আমাকে প্রথমে বের করতে হবে থিওরিটিক্যাল কোএফিসিয়েন্ট অফ পারফরম্যান্স। সো এটা বের করার জন্য আমাকে আসলে H1 H2 H3 বের করতে হবে, এবং H2 বের করার জন্য আমাকে আসলে প্রথমে অ্যাকচুয়ালি T2 T2 মানে হচ্ছে পয়েন্ট 2 এর টেম্পারেচারটা বের করে নিতে হবে। সো সেটার জন্য আমরা অ্যাকচুয়ালি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব, S2 ইকুয়াল টু S2 প্রাইম প্লাস এত, এটা মনে রাখতে হবে। আচ্ছা, তারপরে এখানে আমরা সবগুলো নোন ভ্যালু, শুধুমাত্র T2 বাদে। সো T2 খুব ইজিলি বের হয়ে যাবে, T2 বের হলো এত। সো এখান থেকে কিন্তু আমরা বের করতে পারি যে মানে হচ্ছে H2 মানে হচ্ছে সুপারহিটেড যে হচ্ছে ভ্যাপারের এনথালপি পয়েন্ট 2 তে, সেটা কত, H2 ইকুয়াল টু H2 প্রাইম প্লাস Cp T2 মাইনাস T2 প্রাইম। এটা কি, এটা হচ্ছে ডিগ্রি অফ সুপারহিট, মানে হচ্ছে স্যাচুরেটেড টেম্পারেচার থেকে সুপারহিট টেম্পারেচার কত বেশি, ঠিক আছে, বা সুপারহিট টেম্পারেচার, এটা হচ্ছে সুপারহিট টেম্পারেচার আর এটা হচ্ছে স্যাচুরেটেড টেম্পারেচার। সো সুপারহিট টেম্পারেচার স্যাচুরেটেড টেম্পারেচার থেকে কত বেশি সেটা হচ্ছে ডিগ্রি অফ সুপারহিট। সো এটা আমরা T2 আমরা আগেই বের করছি, আর T2 প্রাইম আমরা জানি। সো এটা ইজিলি বের হবে, H2 প্রাইম হচ্ছে এত। এখানে আমি জাস্ট ভ্যালুগুলো বসাই দিচ্ছি, এবং ভ্যালুগুলো বসায় আমাদের থিওরিটিক্যাল কোএফিসিয়েন্ট অফ পারফরম্যান্স আসছে 5.1। নেট কুলিং প্রডিউসড পার আওয়ার, প্রতি ঘন্টায় কতটুকু কুলিং বা রেফ্রিজারেটিং ইফেক্ট করেছে সেটা। সো আমরা যেহেতু থিওরিটিক্যাল কোএফিসিয়েন্ট অফ পারফরম্যান্স জানি, সেটা সাথে 0.65 গুণ করলে অ্যাকচুয়াল কোপ বের হবে, সেটা হচ্ছে এটা। অ্যাকচুয়াল ওয়ার্ক ডান হচ্ছে আমরা জানি ওয়ার্ক ডান হচ্ছে আমাদের কম্প্রেসরে হয়। সো কম্প্রেসরে ওয়ার্ক ডান হয় আমাদের, এটা অলরেডি জানার কথা, আমি আবার একটু দেখাই দিই কম্প্রেসরে হওয়ার কথা। সো কম্প্রেসর আমরা যদি একটু পিএইচ ডায়াগ্রামটা দেখি, কম্প্রেসর ওয়ার্ক ডান হচ্ছে এখানে H2 মাইনাস H2 প্রাইম, তার মানে এতটুকু, হ্যাঁ এতটুকু, মানে
H2 যদি এটা হয় H2 প্রাইম, তার মানে এতটুকু হচ্ছে এতটুকু এতটুকু হচ্ছে আমাদের ওয়ার্ক অ্যাকচুয়াল ওয়ার্ক, তার মানে হচ্ছে H2 মাইনাস H2 প্রাইম, এটা হচ্ছে ওয়ার্ক ডান H2 মাইনাস H2 প্রাইম। সো H2 minus H1, sorry, H2 minus H1, আমি একটু মনে হয় ভুল করছিলাম। H2 কম্প্রেসরের ওয়ার্ক ডান কতটুকু? কম্প্রেসরের ওয়ার্ক ডান হচ্ছে H2 এই পয়েন্ট মাইনাস এই পয়েন্ট, তার মানে হচ্ছে অ্যাকচুয়ালি এতটুকু এতটুকু, ঠিক আছে? এটা হচ্ছে কম্প্রেসরের ওয়ার্ক ডান, বা ওয়ার্ক ডান কোথায় হয়? কম্প্রেসরে হয়। এতটুকু মানে কি? এতটুকু মানে হচ্ছে H2 minus H1, ঠিক আছে? H2 minus H1 হচ্ছে অ্যাকচুয়াল ওয়ার্ক ডান। ওকে, অ্যাকচুয়াল ওয়ার্ক ডান। এখন আমরা জানি যে হচ্ছে নেট কুলিং or refrigerating effect produced by per kg of refrigerant, প্রতি কেজি রেফ্রিজারেন্ট থেকে আমাদের কতটুকু হচ্ছে টোটাল কতটুকু কুলিং ইফেক্ট বা রেফ্রিজারেন্ট ইফেক্ট তৈরি হবে, সেটা হচ্ছে আমরা বের করতে পারি যদি আমরা অ্যাকচুয়াল ওয়ার্ক ডান এর সাথে আমরা অ্যাকচুয়াল কোএফিসিয়েন্ট অফ আমরা গুণ করি, তাহলে আমরা অ্যাকচুয়ালি নেট রেফ্রিজারেটিং ইফেক্ট বের করতে পারি। 74.3 কিলোজুল পার কেজি। ওকে, এখন হচ্ছে যদি নেট কুলিং ইফেক্ট পার আওয়ারে বের করতে চাই, তাহলে আমাকে মাস ফ্লো রেট সেটা গুণ করতে হবে এটার সাথে। সো এটা গুণ করে আমাদের হচ্ছে 371.5 কিলোজুল পার মিনিট। সো এটা কিলোজুল পার মিনিট যদি আমরা টোন অফ রেফ্রিজারেশন করতে চাই, তাহলে আমাকে 210 কিলোজুল পার 210 দিয়ে ভাগ করতে হবে। সো 1.77 টোন অফ রেফ্রিজারেশন। সো দ্যাটস আওয়ার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সো যদি বেনিফিটেড হও তাহলে সাবস্ক্রাইব করবে এবং আমাকে ইন্সপায়ার করবে। সো এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।